এক গ্রামের পাশে ছিল এক বিশাল বটগাছ। গাছটি ছিল খুব পুরনো এবং সব গ্রামের মানুষই তার ছায়ায় বসে আরাম করত। ছোট ছোট বাচ্চারা তার তলায় খেলত। একদিন গ্রামের ছোট্ট মেয়ে মিতা খেয়াল করল, গ্রামের নতুন প্রজন্মের জন্য তেমন কোনো গাছ আর নেই, শুধু এই পুরনো বটগাছটাই রয়ে গেছে। মিতা ভাবতে লাগল, যদি একদিন এই গাছটা মারা যায় তবে বাচ্চারা কোথায় খেলবে। তার মাথায় একটা বুদ্ধি এলো। সে তার বন্ধুদের ডেকে বলল, আমরা সবাই মিলে গাছ লাগাই, তাহলে আমাদের গ্রামের পরিবেশও ভালো থাকবে আর আমাদের পরের প্রজন্ম আমাদের মতো এই ছায়ায় খেলতে পারবে। সেই দিন থেকে মিতা আর তার বন্ধুরা মিলে প্রতিদিন একটা করে গাছ লাগানো শুরু করল। প্রথমে গ্রামের বড়রা এই ব্যাপারে খুব একটা আগ্রহী ছিল না, কিন্তু ধীরে ধীরে তারাও মিতার কাজ দেখে অনুপ্রাণিত হল। কয়েক মাসের মধ্যেই পুরো গ্রামটি সবুজে ভরে উঠল। গরমের দিনে মানুষরা আবার নতুন গাছের ছায়ায় বসতে পারত, বাচ্চারা খুশিমনে খেলত। মিতার সেই ছোট কাজ থেকেই গ্রামের সবাই বুঝল, গাছ লাগানো শুধু পরিবেশকে সুন্দর করে না, এটা ভবিষ্যতের জন্য একটা উপহার।